চালিয়ে দেখেন আর সাউন্ডটা দেখেন না, কত নিখুঁত সাউন্ড। এটা আপনি এক টানা দিয়ে রাখতে পারবেন। অনেক ব্লেন্ডারের জগ দেখবেন আপনার 1.5 লিটার করে 2 লিটার, কিন্তু এটার জগটা পাবেন আপনি বিগ সাইজের, সম্পূর্ণ 2.5 লিটারের। 2.5 লিটার ক্যাপাসিটি লিটার এবং 100% আপনার এসএস। জি, কিন্তু আমরা দেখি হলুদ হয় না, কিন্তু এটা আপনি 100% হলুদ হবে, এবং এটা চ্যালেঞ্জ হলুদ না হলে আপনাকে ডবল টাকা লিটার। জি, যদি এই বুশের প্লাস মোটরের এগুলো 5 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। ব্লেন্ডারের উপরে যেমন হাত দিয়ে রাখতে হয়, জি, এটা কিন্তু হাত দেওয়া লাগবে না, এটা কিন্তু আপনার বডি লক। বডি লক আপনার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এমনই একটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেটা হচ্ছে 2024 সালের সবচেয়ে লেটেস্ট একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আজকে আমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত হেল্প করবে আমাদের জামাল ভাই। তো জামাল ভাই কেমন আছেন? এই তো ভালো আছি ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জামাল ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি নিয়ে আসলেন? আজকে 2024 এর আপডেট একটা ব্লেন্ডার আসছে, যেটা আপনার ডিজনি ব্র্যান্ডের, যেটা ইটালিয়ান কোম্পানি। ইটালিয়ান কোম্পানি, কিন্তু তৈরি করতেছে আপনার ইন্ডিয়া থেকে। জি, কিন্তু কোম্পানিটা ইটালিয়ান। জি। আর সবচেয়ে বড় ব্যাপার, অনেক ব্লেন্ডারের জগ দেখবেন আপনার 1.5 লিটার করে 2 লিটার, কিন্তু এটার জগটা পাবেন আপনি বিগ সাইজের, সম্পূর্ণ 2.5 লিটারের। 2.5 লিটার ক্যাপাসিটি এবং 100% আপনার এসএস। জি, 100% এসএস, সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের, সম্পূর্ণ স্টেইনলেস স্টিল, এবং প্রত্যেকটা ঢাকনা পাবেন আপনি, এবং বডি লক প্রত্যেকটা কভার পাবেন আপনার বডি লক। এবং আর এখানে পাবেন এর একটা লিকুইড খাবার করার জন্য আপনার 1 লিটারের একটা জগ, যেটার মধ্যে আপনি একসাথে আপনি 1.5 কেজি থেকে 1 কেজি আদা রসুন পেঁয়াজ যত ধরনের লিকুইড খাবার আছে সব আপনি পেস্ট করতে পারবেন এটার মধ্যে। জি, যত ধরনের লিকুইড আছে, যত ধরনের লিকুইড এটার মধ্যে লিকুইড খাবার করতে পারবেন। প্লাস এখানে পাবেন আরেকটা গ্রাইন্ডার, যেটার মধ্যে আপনার ড্রাই জাতীয় খাবার, যেটা আপনার হাট জাতীয় যে খাবারগুলো আপনি হলুদ থেকে শুরু করে, ধইনা থেকে শুরু করে, গরম মশলা থেকে শুরু করে একবারে পাউডার করে ফেলবেন। ভাই অনেক সময় কিন্তু আমরা দেখি হলুদ হয় না, কিন্তু এটা আপনি 100% হলুদ হবে, এবং এটা চ্যালেঞ্জ হলুদ না হলে আপনাকে ডবল টাকা লিটার। জি, যদি হলুদ না হয় একবারে পাউডার করে ফেলবে আপনার। তো ভাই এই যে ব্লেন্ডারটা দেখালেন, এটার ওয়াটটা কত ভাই? ওয়াটটা একটু দেখিয়ে দেন। এটা ওয়াট পাবেন ভাই আপনি 1250 ওয়াট। 1250 ওয়াট হেভি ডিউটি ব্লেন্ডার এগুলি, প্লাস 27000 আরপিএম। 27000 আরপিএম, তাহলে তো ভাই সেকেন্ডেই হয়ে যাবে ভাই। সেকেন্ডে না, আপনি কথা বলতে বলতে আপনি 2-4-5 কেজি পাউডার করে ফেলতে পারবেন কথা বলতে বলতে। আর এটার মূল মোটরটা হলো কিন্তু ভাইয়া সম্পূর্ণ কপারের মোটর, সম্পূর্ণ কপার মোটর। আচ্ছা, এবং এই মোটরটা এতই হেভি, আপনার অনেক সময় দেখা যায় অনেক ব্লেন্ডারের মধ্যে আপনার খাবার বেশি দিয়ে দিচ্ছেন, আপনার লোড নিতে পারতেছে না। অনেক সময় দেখা যায় কয়েল কেটে যায়, নষ্ট হয়ে যায়। এটা কয়েল কাটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি একবার ইজি ভাবে মন মতো ব্যবহার করতে পারবেন। কারণ কেন জানেন? এটা হলো মোটর সেফটি, যেটা আপনি খাবার বেশি দিয়ে দিচ্ছেন, লোড নিতে পারতেছে না, থেমে যাবে। 30 সেকেন্ড পর আবার অটো স্টার্ট নিয়ে নিবে। জি, প্লাস এখানে আবার মোটর সেফটির একটা সার্কিট ব্রেকার, এখানে বডিতে একটা সেট করা আছে। ও, পিছনে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। সার্কিট ব্রেকার সেট করা আছে। দেখা যাচ্ছে আপনার ভোল্টেজ আপ ডাউন করছে, মোটর চলতেছে না, অফ হয়ে গেছে, তখন কন্টিনিউরটা খুলে জাস্ট এখানে একটু পাঞ্চ করবেন, এখানে একটু পাঞ্চ করবেন, আবার মোটর চালু হয়ে যাবে, আবার মোটর চালু হয়ে যাবে। আচ্ছা, আর এগুলি হলো সম্পূর্ণ কপার মোটর পাবেন, সম্পূর্ণ কপার মোটর, সম্পূর্ণ কপার। আচ্ছা, তো জামাল ভাই আপনি তো কথাই বললেন ভাই, আমাদেরকে একটু ব্লেন্ডারটা কাজে দেখান ভাইয়া। অবশ্যই ভাইয়া। তো এটা কিন্তু লাইন দিয়ে স্পিড দিয়ে দেখিয়ে দেন আমাদের ভিউয়ারদেরকে। একটা করে বসিয়ে দেখাই দিব ভাইয়া। আর অনেক ব্লেন্ডারের উপরে যেমন হাত দিয়ে রাখতে হয়, জি, এটা কিন্তু হাত দেওয়া লাগবে না, এটা কিন্তু আপনার বডি লক। আপনার যে কোনো জায়গায় বসে আপনি ইজি ভাবে এই ব্লেন্ডারটা ব্যবহার করতে ইজি ভাবে। আর সবচেয়ে বড় ব্যাপার, ব্লেডের প্রত্যেকটা জগের মধ্যে যে ব্লেডগুলি পাচ্ছেন আপনি, প্রত্যেকটা কিন্তু স্টেনলেস স্টিল, প্রত্যেকটা স্টেনলেস স্টিল। যত কাটবেন তত ধার বাড়বে, চারটা ব্লেড কিন্তু দেওয়া, চারটা ব্লেড। তাহলে কিন্তু খুবই মিহি হবে জিনিসটা। একটু চালিয়ে দেখেন আর সাউন্ডটা দেখেন না, কত নিখুঁত সাউন্ড। এটা আপনি এক টানা দিয়ে রাখতে পারবেন। ভিউয়ার্স, অন্য যে ব্লেন্ডার গুলো এগুলো কিন্তু আপনার সাউন্ডটা হয় খুবই বাজে সাউন্ড, বিটকুটে সাউন্ড হয়, কিন্তু বাট এটা কিন্তু খুবই স্মুথলি সাউন্ড, কিন্তু সম্পূর্ণ নয়েজ ফ্রি কিন্তু এই সাউন্ডটা। আর এই যে 3 স্পিডে দিল, আর এটা হচ্ছে পালসের সিস্টেম আছে। আপনি 1 সেকেন্ডে 27000 বার ব্লেডটা ঘুরবে, 1 সেকেন্ডে।
এক সেকেন্ডে 27,000 RPM 27,000 RPM মানে সেকেন্ডে 27,000 বার ঘুরবে, মানে মাথা নষ্ট একটা জিনিস কিন্তু। ঠিক আছে, আর এই ব্লেন্ডারটা আমাদের শোরুম প্রাইস হলো ভাইয়া 8,500 টাকা। 8,500 টাকা, 8,500 টাকা আমাদের শোরুম কিন্তু বলেছিলেন ধামাকা একটা ডিসকাউন্ট হবে, ধামাকা দিব বস। আচ্ছা জামাল ভাই, তার আগে একটা জিনিস কোশ্চেন করি, এটার বুস্টটা ভাই ফাইবারের বুস্ট নাকি প্লাস্টিকের? যেটা ফাটা ভাঙার কোনো ভয় নেই, এটা কোনো প্লাস্টিক না, অ্যাক্রিলিক। যার অনেকটা প্লাস্টিক যেমন হার্ড থাকে, দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে বাটি বসাইতেছেন কেবা 2-4-6 মাস ব্যবহার করছেন, গাঠ ক্ষয় হয়ে যায় এবং ভেঙে যায়। বুশ অনেক সময় দেখা যায় 2 দিন পরে নষ্ট হয়ে যায়। এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই, কিন্তু এই বুশের প্লাস মোটরের এগুলো 5 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। 5 বছরের গ্যারান্টি। আরে মাথা, 5 বছরের বুশের। আর এই ব্লেন্ডারটা কিন্তু 2024 এর ডিজনি ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট ব্লেন্ডার। এটার কালারটাও কিন্তু খুবই জোস, কিন্তু কালারটা সবচেয়ে নতুন কোয়ালিটির। যে এটার মডেলটা ভাই, এটা দেখা যাচ্ছে টর্নেডো এটার মডেলটা কিন্তু টর্নেডোর মতো কাজ করবে তো ভাই 100%। আচ্ছা, এবার মেইন জিনিসে আসি, এটার যে প্রাইসটা কি প্রাইসে দিচ্ছেন আজকে কিন্তু ভাইয়া একটা ধামাকা দিব, নতুন বছরের নতুন মাস কিন্তু ভাই ধামাকা অফার দিতে হবে। দিব না আজকে যে রেটটা দিব, আচ্ছা এটা মাত্র আমরা এক সপ্তাহের জন্য এই অফারটা দিব। এক সপ্তাহ পরে যারাই নেবেন তখন এই ব্লেন্ডারটা 8,500 টাকা আমাদের কাছ থেকে কিনতে, মানে আপনাদের রেগুলার প্রাইস 8,500, আমাদের শোরুম প্রাইসই 8,000। তো আজকে আমাদের ভিউয়ারদের জন্য কত দিচ্ছেন ভাইয়া? আজকে দিচ্ছি না, বিশাল একটা ধামাকা দিয়ে দিব। কেমন প্রাইসে দিচ্ছেন? আজকে যারাই নেবে, আজকে থেকে এক সপ্তাহের মধ্যে যারাই এই ব্লেন্ডারটা অর্ডার করবে তাদের জন্য মাত্র 5,950 টাকা। মাত্র 5,950, 8,500 টাকার ব্লেন্ডার, মাত্র 5,950 টাকা। ভিউয়ার্স, আজকে কিন্তু জামাল ভাই নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য ধামাকা ডিসকাউন্টে এই ডিজনি ব্র্যান্ডের 1250 ওয়াটের টর্নেডো ব্লেন্ডারটা কিন্তু দিয়ে দিল, ইটালিয়ান কোম্পানি। সো এটা কিন্তু বক্সেই লেখা আছে 2.5 লিটার জার ক্যাপাসিটি, মানে সবচেয়ে বড় সাইজের জার কিন্তু পেয়ে যাচ্ছেন। প্লাস সাথে আপনারা 100% কপারের মোটর পেয়ে যাচ্ছেন। তো এই ব্লেন্ডারটি যাদেরই লাগবে এই চিপ প্রাইসে 7 দিনের মধ্যে ভাইয়াদের কাছ থেকে কালেক্ট করে ফেলুন। ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো ভাইয়াদের কাছ থেকে কালেক্ট করে ফেলবেন। আর এভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।